বহুদিন হলো প্রেম হয়ে ওঠে না, আমাদের বহুদিন হলো প্রেম হয়ে ওঠে না। প্রেমিকার হাত ছুঁয়ে রঙিন হয়নি প্রেমিক মনের এক খণ্ড আকাশ। আমাদের বহুদিন হলো ছুটি চলে হয় না। অবহেলায় ধুলোয় জমেছে শহর, ছাদে রেলিং বেয়ে নুয়ে পড়েছে শত ফুল গাছ, অনাদারে যত্রতত্র। আমাদের বহুদিন হলো প্রেম হয়ে ওঠে না। সাইরেন বাজিয়ে ছুটে চলা ট্রেনে জানালা ঘেঁষে উড়ে ওঠা না তোমার খোলা চুল। বসন্ত বিলাসে শাড়িতে তুমি মেলে দাও না আঁচল। শূন্য হয়ে পড়ে আছে প্রিয় চায়ের কাপ যুগল, শুকিয়ে পড়েছে জলভর্তি বিল। শাপলা ও কচুরি ফুলের আনাগোনা নেই সেথায় বহুদিন হলো। আমাদের বহুদিন হলো প্রেম হয়ে ওঠে না। আমাদের প্রেম হারিয়েছে মেঘের ওপারে, গঙ্গার স্রোতে ভেসে গেছে অনুভূতি বহু দূরে। তীর ঘেঁষে ফিরতি ঢেউ পড়ে আছে শুধু খোলস, ঝিনুকবিহীন নিতান্ত যা বড্ড মলিন। হাতে রেখে পথ চলা হয়ে ওঠে না বহুদিন। প্রতিশ্রুতিগুলো ভঙ্গুর প্রায়, কথিত প্রাক্তন হয়ে বসে আছে আজ শত তরুণী। আমাদের বহুদিন হলো প্রেম জমে ওঠে না, বহুদিন হলো নেশা হয়ে ওঠে না তুমিময় মধ্যরাত। ঘুম জোরানো আধো কণ্ঠে উচ্চারণ হয় না ভালোবাসি প্রিয়, বড্ড ভালোবাসি শব্দের অগাধ পুনরাবৃত্তি। বহুদিনের খরায় শুকিয়ে পড়েছে শিউলি মালা, ঝরে যাচ্ছে সব সতেজ পাতা অনিয়মে রোজ। কৃষ্ণচূড়া বিহীন এই শহরে ভোরের পর শিশির সিক্ত হচ্ছে না আজ কৃষ্ণচূড়া ছাড়া। তবে এভাবে কি সব ক্ষয়ে যাবে প্রকৃতির প্রচণ্ড আর্তনাদ? কেন এ শহর আবার প্রেম জেগে উঠছে না? হঠাৎ শেষ বেলায় এসে প্রজাপতি তোমার কান ঘেঁষে জানিয়ে দিল, প্রিয় আমাদের বহুদিন হলো প্রেম হয়ে ওঠে না। ভালোবাসি বলেই তোমাকে চাইনি। আমাদের পারস্পরিক বিদায়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হওয়ার পরে ভীষণ কেঁদেছিলাম। জানা ছিল না তখন অবধি দুজনের শারীরিক অবস্থানের মাইল দূরত্ব যে মনের দূরত্বকেও সহস্র মাইল অবধি বাড়িয়ে দেয়। কান্নার সময় মায়ের আঁচল পেলে বোধহয় মুখ গুজে কেঁদেও শান্তি পেতাম। একা একা শব্দ করে কান্না করতেও বারণ। বড় হয়ে পড়েছি মহাজালায়, অনেক নিয়ম মানতে হয়। আমার কাছে বিচ্ছেদের রং মনে হয় নীল, বিচ্ছেদের বেদনা হয়ে ওঠে আকাশের মতো বিস্তৃত। সেই বিচ্ছেদের আকাশে হঠাৎ কোনো সুখ পাখি উঠতে দেখলে তখন সেটাও চোখের সামনে ডানা পুড়ে বহুদূর হারায়। সেই ভালো ক্ষণিকক্ষণের জন্য জায়গা সুখ ক্ষণিকক্ষণই বরং প্রাণ হারাক। আর হ্যাঁ, ভালোবাসি বলে তোমাকে চাই, তাই তোমাকে পাওয়ারও হয়ে ওঠেনি। আর জীবনে বড় রকমের অপ্রাপ্তি না থাকলে জীবনের সার্থকতা বলতে কিছু থাকে না। মানুষ অভাবে বাঁচে, পেয়ে গেলে মানুষের যুদ্ধ থেমে আসে আর যুদ্ধ করে না। বাঁচতে পারাটাকে বলে কাপুরুষতা। প্রিয় ওয়াইন্তি, আশা করি ভালো আছো। যেমন করে ভালো থাকে সন্ধ্যার আকাশের শিশির সিক্ত কাঠগোলাপ। আমি জানি হয়তো এখন রোজ সময় করে তুমি আকাশ দেখো, আনমনে তাকাও, হয়তো দীর্ঘশ্বাস নেই তবুও রয়েছে বিষণ্ণতা ঘেরা এক চিলতে দৃষ্টিপাত। নীল আকাশ কখনো মেঘাচ্ছন্ন, কখনো মেঘ শূন্য, তবুও আকাশ সুন্দর তোমার মায়াবী দু চোখের কঠোরে। এখনো আয়নায় দাঁড়িয়ে নিজেকে দেখো, ইচ্ছে করে হয়তো ভীষণ বদলে যেতে, কিন্তু দিন শেষে নিজেকে আর পাল্টানো হয়ে ওঠে না। কারণ বদলে যাওয়া যে সব মানুষের শোভা পায় না। কিছু মানুষের বদলে যাওয়ার প্রকৃতি এর ছাই নেই। শরতের কোলে ভেসে আকাশ ছোঁয়া মেঘের জটলায় নিজেকে বেঁধে ভাসিয়ে হারিয়ে যেতে চাও, যেন মুক্ত হতে চাও অনুভূতির দেওয়াল ছাড়িয়ে সহস্র মাইলের দূরত্ব অবধি। আচ্ছা একটু শোনো, একটু ফিরে তাকাও। এক সময়কার পরিত্যক্ত নুয়ে পড়া বাসন্তী কিংবা ভেলুসু গাছের চারগুলো এখনো বেঁচে আছে তোমার রোজকারের যত্নের স্পর্শে। তারা চাই পরের মৌসুমে তোমায় নিয়ম করে ফুল উপহার দিবে, যার গন্ধে মোহিত হবে তোমার মন। অনুভূতির এক ছত্র আঙ্গিনা তোমার বদল হইতে এত স্নিগ্ধতা, তোমার স্পর্শে এত কোমলতা। সে তুমি না হয় থেকে যাও, নিজেকে না বদলিয়ে এই শহরে বেঁচে থাকা শেষ ভরসা হয়ে ইতি তোমার
হারিয়ে যাওয়া শেষ বিকেল, শেষ বেলার আশ্রয়। অসময়ের ফলে গেছে আপনার এখন ভীষণ একা মনে হচ্ছে। নিজের প্রতি বিরক্তি বাড়ছে ক্রমাগত। নিজের নিঃশ্বাসের শব্দগুলো কেমন যেন ঘুটে আরো অসহনীয় হয়ে উঠছে। কথিত প্রিয় মানুষগুলো ক্রমশ অপ্রিয় বনে যাচ্ছে। কংক্রিটের শক্ত চার দেওয়ালের আবদ্ধ ঘরে একটা মানুষ যখন এমন করে খুব অসহায় হয়ে পড়ে, তখন সেই মানুষটা ভীষণ সহানুভূতি কাতর হয়ে পড়ে। বেড়ে যায় সুপ্ত বিবেকের নির্ভরশীলতা। সরল মনটা যখন খুব বিষণ্ণ হয়ে ওঠে, স্থির মনটা তখন ভীষণ বেপরোয়া হয়ে ওঠে। স্নায়ুগুলোতে যখন নিউরনের বাড়তি চাপ সৃষ্টি হয়, মানুষটা তখন ভালো থাকার জন্য ছটফট করে। সেই মুহূর্তে এমন দুটো চোখ খোঁজে সে, যে চোখের একমাত্র লক্ষ্যবস্ত্র সে এমন দুটো কান খোঁজে যা শুধু তার মন খারাপের আওয়াজগুলো শব্দগুলো বিরতিহীনভাবে শুনবে। সে এমন একটা মুখ খোঁজে যা শুধু তার অশান্ত মন শান্ত করার প্রয়োজনীয় শব্দ সাজাবে। খুঁজে একটা আশ্রয়, একটা বিশ্বস্ত মানুষ। নিজের অজান্তেই এই প্রয়োজন বোধগুলো আমাদের মাঝে তৈরি হয়ে যায়। আবার মস্তিষ্ক মানুষ হয়ে জন্মেছে, তাই মানুষ কঠিন হতে পারে না। একটা আঘাতেই যেন মরিচিকার মতো ভঙ্গুর হয়ে পড়ে। কিন্তু কি নিদারুণ সত্য কথা! মুখ অকপটে স্বীকারোক্তি দিতে নিষেধ সাধলেও মন জানে মন খারাপের তিক্ত সত্যতা। মস্তিষ্ক জানে ভালো থাকতে চাওয়া কি তীব্র আসক্তি আমাদের। ঘড়ির কাঁটায় সময়টা মধ্যরাত, অন্ধকারের প্রত্যেকটা বেড়ে যায় অপ্রকাশিত কিছু ক্ষত, হৃদয়ের অসহায়তা, প্রয়োজন বোধ শহরের আকাশ সংক্রামিত করে জানিয়ে দেয় মানুষ মাত্র বেঁচে থাকতে পারে ভালোবাসায়। এসব কাঙ্ক্ষিত প্রিয় মানুষের নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই কোনো লিঙ্গভেদ। দিন শেষে একটা মানুষের উঠে একটা মানুষের বিষণ্ণ দুটি ঠোঁটের ফাঁকে একচিলতে হাসির কারণ।